তো হ্যালো বন্ধুরা, অনেকের মোবাইলে কিন্তু এই প্রবলেমটা দেখা দিচ্ছে যে ফেসবুক স্টোরিতে কোনো সাউন্ড হচ্ছে না। তোমরা ফেসবুক স্টোরির মধ্যে ক্লিক করতেছো বা তোমরা কোনো সাউন্ড কিন্তু পাচ্ছ না। তো তোমারও যদি এই প্রবলেম হয়ে থাকে তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা অনেকেই কিন্তু আগের একটি ভিডিওতে কমেন্ট করেছিলে যে দাদা ফেসবুক স্টোরিতে কোনো সাউন্ড হচ্ছে না, এটা কিভাবে ঠিক করব। তো অনেকেরই ফেসবুকে এই প্রবলেম দেখা দিয়েছে। তো তোমারও যদি এই প্রবলেম হয়ে থাকে তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। তো বন্ধুরা, সবার প্রথমে তোমরা এখান থেকে বেরিয়ে চলে আসবে এবং প্লে স্টোরে চলে যাবে। দেন প্লে স্টোরে গিয়ে তোমরা সার্চ অপশনে চলে যাবে এবং এখানে তোমরা সার্চ করবে ফেসবুক। তো ফেসবুক লিখে সার্চ করার পর তোমার সামনে যদি এরকম দেখায়, অর্থাৎ তোমার সামনে যদি দেখায় যে আপডেট লেখা রয়েছে, তাহলে তোমরা সবার প্রথমে এটাকে আপডেট করে নেবে। দেন আপডেট করা হয়ে গেলে এখান থেকে তোমরা বেরিয়ে আসবে। বেরিয়ে এসে ফেসবুক অ্যাপের মধ্যে একটু চাপ দিয়ে ধরে রাখবে। তারপর উপরে একটি দেখতে পারবে আই বাটন দেওয়া রয়েছে, বা তোমরা দেখতে পারবে যে উপরে লেখা রয়েছে অ্যাপ ইনফো। তো তোমরা কি করবে, জাস্ট এই যে অ্যাপ ইনফো যে লেখাটি রয়েছে তোমরা সেখানে একবার ক্লিক করবে। দেখো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু কতগুলো অপশন চলে আসবে। এবার তোমরা দেখতে পারবে যে একখানে লেখা রয়েছে ফোর্স স্টপ। তো তোমরা কি করবে, ফোর্স স্টপ যে লেখাটি রয়েছে তোমরা এখানে ক্লিক করে দিয়ে দিবে। দেন তোমরা দেখতে পারবে এক জায়গায় লেখা রয়েছে যে স্টোরেজ ইউজেস। তো তোমরা কি করবে, জাস্ট সেখানে একবার ক্লিক করে দিয়ে দিবে। তো স্টোরেজ ইউজেসে ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে দুটো অপশন পেয়ে যাবে। একটি পেয়ে যাবে ক্লিয়ার ডেটা এবং একটি পেয়ে যাবে ক্লিয়ার কেস। তো তোমরা কি করবে, এই যে ক্লিয়ার কেস যে লেখাটি রয়েছে তোমরা এখানে ক্লিক করে দিয়ে দিবে। তোমরা কিন্তু ক্লিয়ার ডেটাতে এখানে কিন্তু তোমরা ক্লিক করবে না, তোমরা ক্লিয়ার কেসের এখানে ক্লিক করে দিয়ে দেবে। দেন তোমরা এখান থেকে বেরিয়ে চলে আসবে এবং উপরের দিকে নোটিফিকেশন যে অপশনগুলো থাকে সেগুলোকে ওপেন করে নেবে। এখানে এসে তোমরা একটু খুঁজলে তোমরা দেখতে পারবে যে এক জায়গায় লেখা রয়েছে ডু নট ডিস্টার্ব। তো তোমরা কি করবে, জাস্ট এটাকে একবার অন করবে এবং তারপর এটাকে অফ করবে। এভাবে ঠিক তোমরা দেখতে পারবে এক জায়গায় এয়ারপ্লেন মোড, অর্থাৎ যেটাকে আমরা ফ্লাইট মোড বলি, এয়ারপ্লেন মোড, এটাকেও তোমরা কি করবে, একবার অন করবে দেন তারপর অফ করবে। দেন এই দুটো কাজ করার পর তোমরা এখান থেকে বেরিয়ে আসবে এবং তোমরা কি করবে, দেখো সাইডে যে তোমাদের ভলিউম বাটনটি রয়েছে তোমরা সেখানে একটু প্রেস করবে এবং তারপর তোমরা এখান থেকে তোমাদের ভলিউম বাটনের সাউন্ডগুলো ফুল করে দিয়ে দিবে এবং সবার শেষে তোমরা মোবাইলটাকে রিস্টার্ট করবে। রিস্টার্ট বলতে মানে তোমাকে বোঝাচ্ছি যে হয় সুইচ অফ করবে বা রিস্টার্ট যে অপশনটি থেকে সেটা করে নেবে। তো আশা করি তুমি যদি এই কাজগুলো করো তাহলে তোমার সমস্যা সমাধান হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবে এবং এই কাজগুলো করার পর তোমার যদি সমস্যাটি সমাধান হয়ে যায় তাহলে অবশ্যই কিন্তু একটি সুন্দর করে একটা কমেন্ট করে চলে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।